অনেক বছর আগের কথা। এক গভীর সবুজ বনে থাকত বাঘ মামা। তার গর্জনে কাঁপত পুরা বন, ভয়ে দৌড়ে পালাতো পশু পাখিরা। বাঘ মামা ভাবত, আমি ভয় আর শক্তি দিয়েই নেতা হতে চাই। কিন্তু টিয়া পাখি, বানর, হরিণ, হাতি সবাই ভয়ে ভয়ে থাকত। পশু পাখির মনে প্রশ্ন ছিল, নেতা কি শুধু ভয় দেখেই হয়? একদিন বড় বিপদ এলো, নদী শুকিয়ে যেতে লাগলো, খাবার কমে গেল, পাখিরা দূর দেশে উড়ে গেল। পশু পাখিরা আতঙ্কে ছুটোছুটি শুরু করলো। বাঘ মামা গর্জন করে বলল, ভয় পেও না, আমি একাই সব ঠিক করব। কিন্তু কেউ তার পাশে আসলো না। ভয় দিয়ে কখনো ভালোবাসার সেতু তৈরি হয় না। টিয়া পাখি নরম গলায় বলল, বিপদে শাসক নয়, বন্ধু দরকার। হাতি মামা গম্ভীর গলায় বলল, সবাই মিলে কাজ করলে তবেই এই বিপদ থেকে বাঁচা যাবে। বাঘ মামা চুপ করে রইল, অহংকার গলতে লাগলো। বাঘ মামা নরম হয়ে বলল, চলো তবে সবাই মিলে চেষ্টা করি। এক নতুন যাত্রা শুরু হলো। টিয়া পথ দেখিয়ে নিয়ে গেল, হরিণ পানি খুঁজে আনলো, হাতি গাছ ফেলে খাল কাটলো, কচ্ছপ দিল অভিজ্ঞতার পরামর্শ। বানর দল খাবার জোগাড় করলো, কাঠবিড়ালি রাস্তা বানালো, মৌমাছিরা পরাগ ছড়িয়ে দিল ফুলে ফুলে। বাঘ মামাও সবার সাথে মিশে খাটলো, শিখল দলগত কাজ। অবশেষে ছোট্ট ঝর্ণা আবার বয়ে চলল বনের মাঝে। পশু পাখিরা আনন্দে নাচতে লাগলো, গান গাইতে লাগলো। বাঘ মামা মাথা নত করে বলল, গায়ের শক্তি আসলেই কিছুই না, বন্ধুত্বের শক্তিই আসল। বাঘ আর নেতা নয়, হয়ে উঠল সবার প্রিয় বন্ধু। আবার সবুজে ঢেকে গেল বন, নতুন জীবন্ত ফুটল। সবাই মিলে নতুন গাছ লাগালো, নতুন স্বপ্ন বুনল। সোনালি সূর্যাস্তের আলোয় হাসিতে মুখর হলো বন। বাঘ মামা ভালোবাসা ভরা গলায়, ভালোবাসাই আমার সত্যিকারের শক্তি। তারার আলোয় ঘুমিয়ে পড়ল সবাই, একসাথে শান্তিতে। বনভূমি ফিরে পেল তার হারানো হাসি আর আনন্দ। এভাবেই বাঘ মামা ভয় নয়, ভালোবাসার বন্ধু হয়ে উঠলেন সকলের প্রিয়। ভয় নয়, ভালোবাসাই, এটাই আসল শক্তি।